ডাকুয়া গোট ফার্ম চ্যানেলের প্রিয় দর্শক সকলকে আমার নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতিতে ঘরোয়াভাবে কিভাবে তৈরি করবেন ছাগলের জন্য কাশির ঔষধ। যে সকল বন্ধুরা গোট ফার্মিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা বলতে পারবেন অ্যালোপ্যাথিক চিকিৎসায় ছাগলের কাশি সহজে সারে না। ছাগলের কাশি সারানোর জন্য বিভিন্ন রকম সিরাপ ট্যাবলেট আপনারা ব্যবহার করেছেন, কিন্তু ছাগলের কাশি সারাতে পারেননি। একবার আমার এই আয়ুর্বেদিক ঘরোয়া পদ্ধতিতে ওষুধটি তৈরি করে ব্যবহার করে দেখতে পারেন কতটা কার্যকরী। যে সকল বন্ধুরা গোট ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন বা যারা অনেক দিন ধরে গোট ফার্মিং করে আসছেন, অবশ্যই আমি আজকে যে আলোচনাটা করব একবার মনোযোগ সহকারে শুনবেন এবং কতটা সত্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আপনার ফার্মের কোনো ছাগল যখন অসুস্থ হয় বেশিরভাগ ট্রিটমেন্ট কিন্তু আপনি অ্যালোপ্যাথিতেই করে থাকেন, কিন্তু একটা কথা ভালোভাবে লক্ষ্য রাখবেন, অ্যালোপ্যাথিতে যে ট্রিটমেন্ট করতেছেন, যে অ্যান্টিবায়োটিক বা মেডিসিন ব্যবহার করতেছেন, তার সাইড ইফেক্ট কিছুদিন পরে দেখা যায়। ছাগলটা সুস্থ হয়ে যাওয়ার পরেও কিন্তু তার শরীরটা দুর্বল হয়ে যায়, সেটা হচ্ছে মেডিসিনের সাইড ইফেক্ট। এরপরে শরীর যতটা ঘাটতি হয়ে যায় সেটাকে রিকভার করতে অনেক দিন সময় লেগে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ছাগল যাদের শরীরের ইমিউনিটি কম, তাদের রিকভার করতে 3-4 মাস 6 মাস অবধি লাগতে পারে। তাতে হয় কি, সে রিপিট হিটে আসে না। বা যদি প্রেগনেন্ট অবস্থায় ট্রিটমেন্ট করা হয়, সে সময় যদি বাচ্চা দেয়, বাচ্চাটাও কমজোর হয়, শরীরে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশনের ঘাটতি, ফলে তার দুধটাও কম হয়। এজন্য বেশিরভাগ চেষ্টা করবেন আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করার, তবে কিন্তু এই যে সমস্যাটা হবে না। এবার যেগুলো খুব কঠিন সমস্যা, যেটার ক্ষেত্রে আয়ুর্বেদিক বা হোমিওতে কাজ হবে না, সেক্ষেত্রে আপনি অ্যালোপ্যাথিতে ট্রিটমেন্ট করতে পারেন। কিন্তু বাকি যে নর্মাল ডিজিজগুলো হয় সেক্ষেত্রে চেষ্টা রাখবেন ঘরোয়া আয়ুর্বেদিক বা হোমিওতে চিকিৎসা করার। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ছাগলের যে কাশি হয় সেই কাশির জন্য নিজেরাই কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ আয়ুর্বেদিকে মেডিসিন তৈরি করবেন। এই কাশির ঔষধ তৈরির কাঁচামাল কি কি কাঁচামাল আপনারা ব্যবহার করবেন। প্রথমে শিউলি পাতা 150 গ্রাম শিউলি পাতা, সেটা কাঁচা অবস্থায় নেবেন। এরপরে বাসক পাতা 150 গ্রাম নেবেন। তৃতীয় নম্বরে নেবেন রাম তুলসী বা বন তুলসী যেটাকে বলা হয়, সেটা নেবেন 150 গ্রাম। এরপরে আপনাকে আরেকটি তুলসী নিতে হবে, যেটা গ্রামে গঞ্জে বা হিন্দুদের বাড়িতে থাকে, সেই তুলসীটা নিতে হবে আপনাকে 150 গ্রাম। এবারে আপনাকে নিতে হবে 150 গ্রাম পিপুল বা পিপলি। অনেকে হয়তো জানেন না পিপুল বা পিপলি কাকে বলা হয়। এটি পান জাতীয় একটি গাছ। এই গাছের মধ্যে সরু সরু লম্বা লম্বা ফল হয়। এই ভিডিওর ছবিতেই আপনারা দেখলে বুঝতে পারবেন। এটি বাঁশঝাড়, সুপারি বাগান বা জঙ্গলের মধ্যে হয়ে থাকে। দেখুন, এর ফলগুলো দেখলে বুঝতে পারবেন। এই ফলগুলোকে শুকিয়ে সংরক্ষণ করতে হয়। এছাড়াও একটি দোকানে কিনতে পাবেন, যে দশকর্মার দোকান থাকে সেই দশকর্মার দোকানে কিনতে পাবেন। যাদের আশেপাশে এই গাছগুলি দেখবেন, এর ফলকে ছিঁড়ে রোদ্রে শুকিয়ে রেখে দেবেন। যখন মেডিসিন তৈরি করবেন সেটাকে সরাসরি ব্যবহার করতে পারবেন। এবং যাদের আশেপাশে নেই, আপনারা দোকান থেকে কিনে নেবেন। পিপুল বা পিপলি বললেই বুঝে যাবে। এরপরে আপনাদের নিতে হবে 25 গ্রাম গোলমরিচ। গোলমরিচ সকলেই জানেন, যেটা মশলা হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই শুকনো গোলমরিচ সম্ভব হলে সেটাকে আধ ভাঙা করে নেবেন। আধ ভাঙা করলে বেটার হবে। এরপরে আরেকটি মশলা জাতীয় জিনিস নিতে হবে আপনাকে, লবঙ্গ বা যেটাকে লং বলা হয়ে থাকে। এটাও 25 গ্রাম নিয়ে নেবেন। সেটাকেও শুকনো করে পারলে আধ ভাঙা করে নেবেন। সবার শেষে নিতে হবে আপনাকে 50 গ্রাম তাল মিশ্রি। সবগুলোকে একসঙ্গে আধ ভাঙা করে নেবেন বা আধ পেশা করে নেবেন। নেওয়ার পর 3 লিটার জলের মধ্যে এই উপাদানগুলি দিয়ে দিতে হবে। এরপরে তাকে
কম তাপে জাল করতে হবে। যত কম তাপ দিয়ে বেশি সময় ধরে আপনারা জাল করবেন তত ভালো মেডিসিন তৈরি হবে। 3 লিটারকে জাল করতে করতে আপনাকে 1 লিটারে নিয়ে আসতে হবে এবং এই 1 লিটার ঠান্ডা করে ছাঁকনি দিয়ে কোনো বোতলে সংরক্ষণ করে রেখে দিতে হবে। যাদের শুকনো কাশি বা সর্দি কাশি থাকে সেক্ষেত্রে একটা 20 কেজি ওজনের ছাগলকে 5 ml করে দিতে হবে সারাদিনে 3 টাইম। এই মেডিসিনটাকে তৈরি করে যদি আপনারা ফার্মে সংরক্ষণ করে রাখেন 6 মাস অবধি রাখতে পারবেন। ছোট বাচ্চা, প্রেগনেন্ট ছাড়া সব ধরনের ছাগলকে আপনারা সরাসরি ব্যবহার করতে পারবেন। এর কোনো সাইড এফেক্ট নেই। যদি কোনো মানুষের ক্ষেত্রে ব্যবহার করতে চান তো একইভাবে আপনারা মানুষের ক্ষেত্রেও কিন্তু এটাকে ব্যবহার করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, যদি এই ধরনের ভিডিওগুলি দেখতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে গোট ফার্মিং নিয়ে তাদের বিভিন্ন রোগ, তাদের অ্যালোপ্যাথিক, হোমিও এবং ঘরোয়া চিকিৎসা নিয়ে আলোচনা করা হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।